আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভেলের চিত্র টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো হারভেস্টার মেশিন। আর হারভেস্টার মেশিন দিয়ে মূলত ধান কাটা হয়। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে হারভেস্টার মেশিনের সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে এটা ধান কাটে সব কিছুই আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, এই হারভেস্টার মেশিন দিয়ে কিন্তু আপনি দ্রুত সময়ে ধান কাটতে পারবেন এবং মাড়াই করতে পারবেন। মাড়াই করার জন্য এক্সট্রা কোনো মেশিনের প্রয়োজন পড়ে না। এই হারভেস্টার মেশিনের মাধ্যমে কিন্তু মাড়াই হয়ে আসে। পিছনের অংশ দিয়ে এরকমভাবে খেয়ার পড়ে যায় আর একটি ঢোলে এই ধানগুলো স্টোরেজ হয়ে থাকে। যখন সম্পূর্ণ এই ঢোল ভর্তি হয়ে যায় তখন এই ধানগুলো আবার সড়কে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর সেইখানে ট্রাকে লোড দেওয়া হয়। আপনারা এই ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। আর হারভেস্টার মেশিন দিয়ে কিন্তু দ্রুত ধান কাটা সম্ভব। আর এখানে এই হারভেস্টার ধান কাটতেছে প্রতি বিঘায় 2000 থেকে 2200 টাকা। যে হারভেস্টার মেশিন দিয়ে জমিতে ধান কাটলে ধান তেমন একটা নষ্ট হয় না। যদি জমির ধান খাড়া থাকে এবং জমি শুকনো থাকে তাহলে ধান নষ্ট হয় না। আর যদি জমিতে একটু কাদা থাকে সেক্ষেত্রে কিন্তু এই জমির গাছ অর্থাৎ ধানের গাছগুলো পড়ে যায়, যার কারণে এই ধানটা কিন্তু একটু নষ্ট হয়ে যায়। আর আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন এই জমির ধান কিন্তু সবগুলোই খাড়া রয়েছে, যার কারণে কিন্তু এই ধান তেমন একটা নষ্ট হচ্ছে না। আর যদি আপনার জমিটা শুকনোও থাকে তাহলে আপনার এই ধান কাটতে তেমন একটি সময় লাগে না। আর এই খড়গুলো এই হারভেস্টার মেশিন দিয়ে কাটার পর এই খড়গুলো রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর এগুলো বয়ে নিয়ে যাওয়া হয়। আমারটা আলো খালি কমে দিছি, আমার ধরো তো আরো আলো হয়। ভিউয়ার্স, যখন হারভেস্টার দিয়ে ধান কাটা হয়, ধান কাটার পর যখন এই মেশিনে এই ধানগুলো সম্পূর্ণ ট্যাঙ্কে ভরে যায় বা ওভারলোড হয়ে যায় তখন কিন্তু এই ধানগুলো রাস্তায় নিয়ে আসা হয় এবং এই হারভেস্টার মেশিনের এই যে পাইপটা দেখতে পারতেছেন এই পাইপটা দিয়েই কিন্তু ট্রাকে লোড দেওয়া হয়। আর এই ঢোলে কিন্তু অর্থাৎ এই ট্যাঙ্কে কিন্তু সবগুলোই ধান জমা হয়ে থাকে। যখন জমা হয় তখন আর এখানে লোড দেওয়া কোনোভাবেই পসিবল না, যার কারণে এটাকে আবার এই রাস্তায় নিয়ে আসা হয়। রাস্তায় নিয়ে আসার পর এই মেশিনের মাধ্যমেই এখানে এই ধানগুলো ঢালা হয়। আপনারা এই ভিডিওতেই দেখতে পারতেছেন এখানে কিন্তু একটি ট্রাকে লোড দেওয়া হচ্ছে। আর এই ট্রাকে কিন্তু এইভাবে করেই এই ধানগুলো ঢালা হচ্ছে। যখন এই হারভেস্টার মেশিনের সবগুলো ধান ঢালা হয়ে যাবে তখন আবার পুনরায় এই হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটা শুরু হয়ে যাবে।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি নেক্সট টাইম আরও ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন।